হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি তোমাদেরকে ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দেখতেই পারছো আমার কাছে কিন্তু অনেকগুলো প্যাকেট করা ব্র্যান্ড নিউ টয় রয়েছে এবং এই সবগুলো টয় কিন্তু আজকে তোমাদেরকে আনবক্স করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পারছো আমাদের কাছে একটি অসাধারণ ইয়েলো কালারের একটি সিএনজি অটো রিক্সা রয়েছে। তো এইটাকে এখন আমরা আনবক্স করব। তো আমরা এই অসাধারণ ব্র্যান্ড নিউ সিএনজি অটো রিক্সাটাকে কিন্তু আনবক্স করে ফেললাম। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি সিএনজি অটো রিক্সা এবং এইটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, বেশ সুন্দর কোয়ালিটিফুল একটি টয় এবং এটার মধ্যে কিন্তু ইয়েলো কালার কম্বিনেশন রয়েছে। ইয়েলো কালার কম্বিনেশনে এখানে কিন্তু দেখতেই পাচ্ছ রোজ এর স্টিকার করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই অসাধারণ সিএনজি অটো রিক্সাটার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এটা কিন্তু একটি দেশি স্টাইলের সিএনজি অটো রিক্সা এবং বেশ সুন্দর প্লাস্টিক বিল্ডের। তো এই সিএনজি অটো রিক্সার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করা হয়ে গেল। এরপরে দেখো আমার কাছে রয়েছে একটি মিক্সিং ট্রাক, বেশ স্মল সাইজের একটি মিক্সিং ট্রাক। তো এইটাকে দেখো আমরা কিন্তু আনবক্স করে ফেললাম এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটি মিক্সিং ট্রাক, বেশ কোয়ালিটিফুল একটি টয় এবং এটাতে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে। দেখো এটা কিন্তু ব্লু কালার, এটা ইয়েলো কালার, পিঙ্ক কালার, পার্পল কালার, রেড কালার, অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে এবং এর পেছনে কিন্তু স্প্রিং সিস্টেম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি অসাধারণ কনস্ট্রাকশন ভেহিকেল এবং এই কনস্ট্রাকশন ভেহিকেলের সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু বন্ধুরা আমাদের কাছে রয়েছে দেখো খুবই সুন্দর একটি কনস্ট্রাকশন ভেহিকেল, বেশ বিগ সাইজের কনস্ট্রাকশন ভেহিকেল এবং এটা কিন্তু একটি মিক্সার, খুবই সুন্দর একটি মিক্সার ট্রাক এবং এটা দিয়ে কিন্তু কনস্ট্রাকশনের কাজগুলোকে শেষ করা হয় মিক্সার বেকো এবং এটা কিন্তু দেখতে অসাধারণ এবং এই টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে দেখি আমাদের কাছে কি রয়েছে। এরপরে কিন্তু দেখো আমাদের কাছে রয়েছে একটি কালারফুল হেলিকপ্টার, ওয়াও! এবং এই কালারফুল হেলিকপ্টারটাকে কিন্তু আমি এখন আনবক্স করব। তো দেখো এই কালারফুল হেলিকপ্টারটাকে কিন্তু আমরা আনবক্স করে ফেললাম। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটি অসাধারণ কালারফুল হেলিকপ্টার। তো এটাকে আমরা একবার চালিয়ে দেখি। ওয়াও, খুবই সুন্দর। ও, এবং এই অসাধারণ হেলিকপ্টারের সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে কিউট প্লেন। এটা আসলেই খুব কিউট একটি প্লেন, খুবই কিউট একটি হেলিকপ্টার এবং এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর প্লাস্টিক বিল্ডের রয়েছে, ব্লু কালারের কম্বিনেশনও রয়েছে। তো এই টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে দেখি আমাদের কাছে কি রয়েছে। এরপরে কিন্তু দেখো আমাদের কাছে রয়েছে খুবই সুন্দর রিয়েলিস্টিক একটি সিএনজি অটো রিক্সা। ওয়াও, খুবই সুন্দর অসাধারণ রিয়েলিস্টিক একটি সিএনজি অটো রিক্সা এবং এই সিএনজি অটো রিক্সাটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম এবং এইটাকে কিন্তু এখন আমরা আনবক্স করব। তো দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু আমরা আনবক্স করে ফেলেছি এবং বেশ সুন্দর রিয়েলিস্টিক একটি সিএনজি অটো রিক্সা এবং এটার পেছনে কিন্তু ব্যাটারি সিস্টেম রয়েছে। যদি আমরা এটার ভেতর ব্যাটারি ইনসার্ট করি তাহলে কিন্তু এটা চলতে শুরু করবে। তো এই অসাধারণ সিএনজি অটো রিক্সার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে দেখি আমাদের কাছে কি রয়েছে। ওয়াও, এইটা দেখো, এই বক্সটাতে লেখা আছে হ্যালো কিটি, কিটি আই লাভ ইউ এবং ড্যান্সিং লেট আস প্লে টুগেদার। খুবই সুন্দর কালারফুল একটি বক্স। তো এই বক্সের ভিতর কি থাকতে পারে বন্ধুরা, চলো আমরা দেখি এই বক্সের ভিতর কি থাকতে পারে। ওয়াও, অসাধারণ একটি কালারফুল টয় এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটি টয় এবং এই টয়টি কিন্তু এখন তোমাদেরকে চালিয়ে দেখাবো। ও, তো এই অসাধারণ টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে কিন্তু এটা মিউজিক বাজছে, অনেকগুলো লাইট জ্বলছে এবং এটা কিন্তু ড্যান্স করছে। তো এই টয়টির সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। তো এই টয়টি আমরা এখন রেখে দিচ্ছি। এরপরে দেখি আমাদের কাছে কি টয়টি রয়েছে। ওয়াও, ইয়েলো কালার খুবই সুন্দর একটি ডিজনি পিকজার কার। ও, খুবই সুন্দর ইয়েলো কালারের একটি ডিজনি পিকজার কার এবং এই ডিজনি পিকজার কারটির সাথে কিন্তু তোমাদেরকে
ইন্ট্রোডিউস করে দিলাম। এটা কিন্তু আগে থেকে আনবক্স করা হয়ে গেছে বন্ধুরা, এবং এই টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। খুবই সুন্দর ইয়েলো কালারের ডিনোকো, অসাধারণ একটি টয়। এরপরে দেখো আমাদের কাছে রয়েছে একটি খুবই সুন্দর গ্রিন কালারের স্পিডবোট, এবং এই স্পিডবোটটা কিন্তু এখন আমি আনবক্স করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই স্পিডবোটটা আনবক্স করে ফেললাম। এটা যখন আমরা পানিতে ছেড়ে দিব তখন কিন্তু এটা চলতে শুরু করবে। তো এটি অসাধারণ একটি স্পিডবোট, এবং এই স্পিডবোটটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো এরপরে দেখো আমাদের কাছে একটি স্পাইডারম্যানের খুবই সুন্দর একটি কার রয়েছে। দেখো রেড কালারের খুবই সুন্দর একটি স্পাইডারম্যানের কার, ব্র্যান্ড নিউ, এবং এটাতে কিন্তু মিউজিক সিস্টেম রয়েছিল, বাট এটা কিন্তু এখন চলছে না। বাট এটাতে কিন্তু দেখো স্প্রিং সিস্টেম রয়েছে। ও এখন মিউজিক বাজতে শুরু করেছে। ওয়াও! তো তোমাদের সাথে অনেকগুলো টয়ের কিন্তু আমরা ইন্ট্রোডিউস করে দিলাম, এবং একে একে কিন্তু সবগুলো টয়ের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। বেশ কালারফুল এবং কোয়ালিটিফুল একটি টয়, অনেকগুলো টয়। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।